হোয়াটসঅ্যাপ কেমন আছো তোমরা? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের মধ্যে চলে এসেছে তোমাদের ভাই সন্দীপ। আচ্ছা, তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা শায়রি শোনাতে চাই। তোমরা কি শায়রিটা শুনবে? তোমরা কি সকলেই শায়রি শুনতে রাজি? তাহলে ঠিক আছে, চলো ভিডিওটা দেরি না করে শায়রিটা তোমাদেরকে শুনিয়ে ফেলি। আগের দিনের কবি বলেছেন, আগের দিনেরকার জিএফকে দেখতে নাকি করে এক্সকিউট। আগের দিনে কবি বলেছেন, আগের দিনে জিএফকে দেখলে জানি করে এক্সকিউট। তাহলে তো সেই জিএফ মরে যাওয়ার কথা, আমার সামনে তো দাঁড়াই রইল কেন? তবে বদিরাদেরকে দেখে কিন্তু আমার একটা শায়রি মনে হয়ে গেছে। শায়রিটাকে তোমরা শুনবে? আবার বলছি, শায়রিটা কি শুনবে? तो गाइस शायरी सुनना पड़ेगा, तो ठीक है चलो देरी ना करे शायरी टाइम बोले पड़े। খেলা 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 হবে পূর্ব দিকের মাঠে। আবার বলছি, খেলা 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 হবে পূর্ব দিকের মাঠে। খেলা জমবে তাতে। আরে শুন শুন শুন, তোদের মতন মেয়েদেরকে দেখলে তো ছেলেরা গিটার বাজাবে। গাইস, আমি তো গিটার বাজানোর কথা বলছি। মিউজিক। মিস্টার অভদ্র। क्या कहा आपने? गाइस, আমাকে দেখে কি তোমাদের অভদ্র মনে হচ্ছে? আমি কি অভদ্র? আরে কান কি, শুন শুন শুন। রূপে বাল গুণে ছাল, রাস্তার মধ্যে যে সুন্দরী ছেলে দেখিস, বলি সাহেব সিঙ্গেল কা শালি 12 বাত্তারি। That's the wrong number. খেলার অনেক কায়দা আছে, খেলতে আমিও পারি। তোমার এই সহজ খেলায় আমি ইচ্ছে করেই হারি। হারতে তো হবে। আমরা যদি 200 মিটার দৌড়তে পারি, তোমাদের 100 মিটারে হয়তো হাফ পানি ছুটে যায় কেন? আমি ধরে রাখতে পারলাম না তোমাকে, পেও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। আরে ধরে রাখতে পারবে কি করে? ঠিক ভালো হয়ে যা। আজকালকে তোমাদের চয়েস হলো গিয়ে অটোওয়ালা রাজমিস্ত্রি, কারণ তারা দিতে পারে। এই যে তুমি একটা টাকা টাকা গাইস, টাকা দিতে পারবে। মিউজিক। সো হে গাইস, এই ছিল আজকের ভিডিওটা। তো গাইস, ভিডিওটা শেষ হওয়ার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে দিয়ে যাচ্ছি। তো গাইস, আগে আমার চ্যানেলের নাম ছিল সন্দীপ ইজ রুট। তো গাইস, চ্যানেলের নামটা কিন্তু আমি অলরেডি চেঞ্জ করে নিয়েছি, সন্দীপ অফিসিয়াল 21। এই চ্যানেলটা। সো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আর তোমরা যদি আমাকে আরো করো সবাই মিলে, তাহলে তো আমি আরো মানে কি বলবো গাইস, আরো নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে তোমাদের জন্য বাধ্য। যদি ইউটিউব থেকে সাপোর্ট না পাই, তোমাদের বাইরের থেকে সাপোর্ট না পাই, তাহলে কি নিয়ে আমি ভিডিওটা তৈরি করবো? তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে কেমন হয়েছে। আর কিন্তু সাবস্ক্রাইবে একটা মুহূর্তের জন্য ভুলবো না। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার। এই ছিল আজকের ভিডিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।